হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম। তো আজকে আমার রেসিপি হলো মোমো স্যুপ। আর মোমো স্যুপ বানানো তো একেবারে সহজ। আর এখন তো শীতকাল পড়ে গেছে, শীতের সন্ধ্যায় গরম গরম মোমো স্যুপ খেতে তো অসাধারণ লাগে। রেসিপিটি শুরু করার আগে বলে দিই, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। মোমো স্যুপের জন্য আমি এখানে নিয়েছি, দেখুন, পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর এখানে সাদা যে পেঁয়াজের অংশটা আছে সেটাও আমি কুচি করে নিয়েছি, আদা রসুন কুচি নিয়েছি, আর এখানে আমি বাঁধাকপি নিয়েছি, তবে আপনাদের দেখাইনি, যাই হোক। আর এখানে আমি কর্নফ্লাওয়ার একটু জলে গুলে নিলাম, এটা আমার পরে কাজে লাগবে। তো এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল অবশ্যই অল্প করে দিতে হবে, যেহেতু আমি স্যুপ বানাবো তাই অল্প করেই তেলটা দিয়ে দিতে হবে, আর দিতে হবে সাদা তেল। এবার আমি রসুন আর এখানে আদা কুচিটা একটু হালকা করে ভেজে নেব, বেশি না, শুধু একটু সাঁতলে নেব, তাহলে হয়ে যাবে। তারপর আমি এক এক করে বাকি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো এখানে আমি ভাজবো না, তবে তেলে একটু গরম তেলে একটু সাঁতলে নেব, তাই এখানে ভাজার কোনো প্রয়োজন নেই। তো বাঁধাকপি দিয়ে দিলাম অল্প করে, এখানে কুচি করে নিয়েছি আমি। এরপর আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পছন্দের সবজিগুলো এই স্যুপে ব্যবহার করে নেবেন। আর আমি আমার পছন্দ মতো সবজি এইভাবে আমি এখানে ব্যবহার করেছি। তো এখানে গাজর, ক্যাপসিকাম যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর এখানে ঝাল আমি খুব একটা করব না, তাই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব একটা ঝাল ঝাল এটা খেতে ভালো লাগে না। তো দেখুন, আমি একটু সাঁতলে নিয়েছি এটাকে। আর এখানে জলটা 1 লিটার আমি ব্যবহার করেছি, একটু বেশি জল দিতে হবে, কেননা এই সবজিগুলো সেদ্ধ হবে তাই। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এরপর আমি ঢেকে দিলাম। এটা সেদ্ধ হতে আমি রেখে দিয়েছিলাম, দেখুন, প্রায় 10 থেকে 12 মিনিট মতো আমার এটা সেদ্ধ হতে সময় লেগেছে। তো এবার আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ সয়া সস। সয়া সসটা দেওয়ার পর দেখুন কালারটা খুব সুন্দর চলে এসেছে। আর এবার আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম তো সেটা আমি দিয়ে দিলাম। তো দেখুন ফুটে উঠেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এবার আমি দিয়ে দেব এর ভিতরে কিছু পেঁয়াজ কলি আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। তো আমার স্যুপটা দেখুন প্রায় কমপ্লিট। আমার স্যুপটা দেখে মনে হচ্ছে একটু পাতলা, কিন্তু না, এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটা গাঢ় হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আমার মোমো স্যুপ। শীতের সন্ধ্যায় এই রকম গরম গরম স্যুপ আর সাথে মোমো খেতে তো অসাধারণ লাগে। তো আমি এখানে আজকে বানালাম গরম গরম ভেজ স্যুপ, একদম শীতের সবজি দিয়ে, আর সাথে থাকছে একেবারে গরম গরম চিকেন মোমো। তাহলে ফ্রেন্ড, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। তাহলে ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আমার সাথে থাকবেন, আর আমার সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।